হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে চলে আসলাম আজকে আবার হারিস নাবিদ আপনাদের সামনে একদম লেটেস্ট একটা মডেল নিয়ে রিয়েলমি C33। মার্কেটে কিন্তু রিয়েলমি C33 একদম লেটেস্ট একটা মডেল এসে পড়ছে। আজকে আমরা এটা আনবক্সিং করবো, এটা কনফিগারেশন, এটা প্রাইস, ডিজাইন সব কিছু নিয়ে কথা বলবো। এটা কিন্তু বর্তমান আপনারা কিন্তু বসুন্ধরা সিটির মধ্যে লেভেল 6-এর ব্লক ডি এর শপ নাম্বার 8 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পেয়ে যাবেন রিয়েলমি C33। আবার এটা কিন্তু অফিসিয়াল গ্যারেন্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে, 1 বছরের পার্টসের গ্যারেন্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইথ অফিসিয়ালি। সো ভিউয়ার্স, আর কথা বলা আপনারা চলেন শুরু করা যায় আমাদের আজকের ভিডিও। বাট ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমাদের থেকে এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, যেমন কি আপনি পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল পারচেস করতে যাচ্ছেন, সে সুবিধাটাও কিন্তু আমরা রেখে দিয়েছি। পাশাপাশি আমাদের কুরিয়ারের ফ্যাসিলিটি আছে, আপনার চাইলে কিন্তু 48 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যেখানে আপনাদের বাসা আছে ওখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ফার্স্টে 1020 টাকা বিকাশ করে দিবেন, আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। সো ভিউয়ার্স, আর কথা বলবো না, যারা আমাদের চ্যানেলে একদম নতুন, অবশ্যই আমাদের রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা ব্ল্যাক বাটনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, চলেন শুরু করা যায় আমাদের রিয়েলমি C33 আনবক্সিংটা। সো ভিউয়ার্স, আমরা রিয়েলমি C33টা এখন আনবক্সিং করবো। এটার যে কালারটা আছে সেটা দেখবো, ওটার কনফিগারেশন দেখবো, ওটার প্রাইস নিয়ে কথা বলবো। তার আগেই বলে দিচ্ছি, রিয়েলমি কিন্তু আমরা আপনাদেরকে আরও কি মডেলের আনবক্সিং লাগবে, রিভিউ লাগবে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তাহলে কিন্তু আমাদের জন্য বেশি ভালো হয় যে আমাদের আনবক্সিং করতে, যে আমাদের কাস্টমারদেরকে কোন মডেলের ভিডিও লাগবে, সো আমরা ওই ভিডিওটাই করতে পারি। তো আমরা রিয়েলমি C33 ফার্স্টে কিন্তু আজকে সেটটা দেখাই দিলাম, কারণ হলো আমি কিন্তু ওয়েট করতে পারতেছিলাম না। রিয়েলমি C33 যেহেতু আমাদের কাছে আরেকটা কালারও অ্যাভেলেবেল হয়েছে, ব্ল্যাক কালার আমাদের কাছে বর্তমান অ্যাভেলেবেল আছে, পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই গ্রিন কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর দুটো কালারে কিন্তু অসাধারণ জোস একটা ডিজাইন দেওয়া আছে। পিছনে ব্যাক লুকটা অসাম একটা লুক দেওয়া হয়েছে, পিছনে ডিজাইনটা দেখলে মনে হচ্ছে একদম গ্লোসি একটা ভাব আছে। পাশাপাশি ক্যামেরা যে ডিজাইনটা আছে সেটাও কিন্তু সুন্দর। আর আমি কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের এই মডেল নিয়ে আরো 2-4টা মডেল নিয়ে একটা ভিডিও করব, মানে বেস্ট 15,000 মধ্যে কি মডেল হয় সে নিয়ে আমরা ভিডিও করব। আর আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে কোন মডেল নিয়ে ভিডিও করলে আপনাদের জন্য ভালো হয়। সো ভিউয়ার্স, আমরা ফার্স্টে কিন্তু আমাদের এই প্রোডাক্ট নিয়ে কথা বলছি, আমরা এটা একটু পাশে রাখবো। ফার্স্টে দেখবো আমরা বক্সের ভিতরে আর কি পেয়েছি। সো আমরা কিন্তু বক্সের ভিতরে একটা 10 ওয়াটের একটা চার্জার পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা একটা কেবিলও পেয়েছি, যেটা হলো আমাদের জানার মতন USB কেবল পেয়েছেন, টাইপ সি কেবল পাচ্ছেন না রিয়েলমি C33 মধ্যে। এটা দুঃখের কথা বলতে হয়, দুঃখের সাথে রিয়েলমি C33 মধ্যে টাইপ সি চার্জার নাই, USB চার্জার আছে। পাশাপাশি যদি আমি সাইড মাউন্টেনের ফিঙ্গারপ্রিন্ট কথা বলি, এটা কিন্তু ডাইন পাশে আমরা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি। পাশাপাশি আমরা কিন্তু ভলিউম আপস অ্যান্ড ডাউন পেয়েছি, পাশাপাশি আমরা উপরে একদম ফুললি ফ্ল্যাট পাচ্ছি। যদি বাম পাশে কথা বলি, আমরা বাম পাশে কিন্তু আমরা একটা সিম ট্রে পেয়েছি, যেটার মধ্যে আমরা ডুয়েল সিম প্লাস মেমোরি কার্ড ইউজ করার অপশন রয়েছে। পাশাপাশি যদি আমি নিচের কথা বলি, নিচে কিন্তু আমরা কিন্তু পেয়েছি একটা ইয়ারফোন পোর্ট। পাশাপাশি আমি বলছিলাম এটার মধ্যে আছে USB পোর্ট, পাশাপাশি এটার মধ্যে স্পিকারও পেয়েছি। সো ভিউয়ার্স, এখন আমাদের মোবাইলটা সেট আপ করবো। এটার কনফিগারেশন তো আমরা আপনাকে বলবো, এটার ডিসপ্লে যে কোয়ালিটি আছে, ক্যামেরার কোয়ালিটি, ফিঙ্গারপ্রিন্ট কত ফাস্ট নিয়ে কথা বলবো। ব্যাটারি তো আমরা জানি এটার মধ্যে 5000 mAh এর লার্জ ব্যাটারি ইউজ করা আছে। পাশাপাশি যদি ক্যামেরার কথা বলি, এটার মধ্যে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে। আসলে 50 মেগাপিক্সেলের ক্যামেরা যে কত সুন্দর সেটা নিয়েও আমরা আজকে কিন্তু বিস্তারিত কথা বলবো অবশ্যই। সো ভিউয়ার্স, আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের মোবাইলটা এখন আমরা সেট আপ করবো। সো ভিউয়ার্স, আমাদের রিয়েলমি C33টা কিন্তু অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে। পাশাপাশি আমি কিন্তু আমার মধ্যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আসলেই কিন্তু খুবই ফাস্ট মনে হচ্ছে আমাকে। বাট এর মধ্যে আমার একটা জিনিস পুরান দিয়ে মনে পড়ে গেছে, যে আমরা কিন্তু আগে ফিঙ্গারপ্রিন্ট দিলে আস্তেই করে লাইটটা খুলতো, তেমনই কিন্তু এর মধ্যে আস্তেই করে লাইটটা খুলতেছে। এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। দেখেন আপনারা, আবার দেখেন আপনাকে ভালো করে, এই যে জাস্ট এখন রিয়েলমি C33টা আনলক হয়ে গেছে। সো আমরা এটার মধ্যে কিন্তু পেয়েছি, কিন্তু এটার মধ্যে IPS এর ডিসপ্লে পেয়েছি, পাশাপাশি এটার মধ্যে আমরা কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়েছি, যেটা এখনকার যুগের মধ্যে এই প্রাইসের মধ্যে খুব ভালোই একটা ক্যামেরা দিতেছে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা প্রো, প্যানোরামা, টাইমলেস, নাইট মোড পেয়েছেন, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পেয়েছেন, সেটা কিন্তু খুবই ভালো আমাদের কাস্টমারের জন্য। পাশাপাশি আমার মনে হয় যে ক্যামেরা আমাদের আরও বেশি ভালো দরকার ছিল, বিকজ 50 মেগাপিক্সেল দেওয়ার পরেও ক্যামেরা আমাকে লো মনে হচ্ছে, আরও একটু বেটার দিলে আপডেটের মাধ্যমে করে দিলে আরও বেশি ভালো হয়। আর পিছনে
ক্যামেরা 50 মেগাপিক্সেল পাচ্ছেন। যদি সামনের সেলফি ক্যামেরার কথা বলি, আমরা সামনের সেলফির মধ্যে কিন্তু আমরা 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়েছি, যেটা কিন্তু আমাদের অনেক ভালো। পাশাপাশি এই ক্যামেরার কোয়ালিটি আছে অন্য অন্য ক্যামেরার কোয়ালিটি থেকে একটু ডিফারেন্ট মনে হচ্ছে, যে একটু ব্রাইটনেসটা একটু কম মনে হচ্ছে আমার, মানে ফিজিক্যালি মনে হচ্ছে হাতের মোবাইলটা নিয়ে। বাট আমার মনে হয় আপডেটের কারণে যদি আরও একটু বেটার করে দেয় তাহলে আরও বেশি ভালো হবে। পাশাপাশি এটার মধ্যে যদি ব্যাক লুকের কথা বলি, ব্যাক লুকটা কিন্তু অসাধারণ অসাম একটা লুক দেওয়া আছে। ব্ল্যাক কালারটা বলেন বা গ্রিন কালার বলেন, দুটা কালারই কিন্তু অসাম কালার। পাশাপাশি এটার মধ্যে আপনারা পাচ্ছেন USB পোর্ট, এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 4GB র্যাম, 64GB রোম। এটার মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু, যদি প্রসেসরের কথা বলি, টাইগার T616 আপনারা প্রসেসর পাচ্ছেন এর মধ্যে, যেটা কিন্তু আরো বেটার দিলে ভালো হতো। বাট অলরেডি তারা এত কম প্রাইসের মধ্যে এতগুলো জিনিস দিচ্ছে, এর থেকে বেশি আমরা আরো চাইতেও পারি না। বিকজ লুক রিয়েলমি C33 আমার যা মনে হয় নিয়ে আসছে অলরেডি গেমিং যারা করে তাদের জন্য না, যারা নর্মাল ইউজার থাকে 13-14 হাজার টাকার মধ্যে একটা মোবাইল লাগবে, নর্মাল একটা ক্যামেরা লাগবে, ব্যাটারি ভালো লাগবে, 5000 mAh ব্যাটারি লাগবে, 4GB 64GB রোম হলে চলবে, কোনো ভালো একটা প্রসেসর লাগবে না, বাট নর্মাল অ্যাজ ইউজুয়াল ইউজ করার জন্য প্রসেসর লাগবে। টাইগার 616 এটা হলো তো বেস্ট প্রসেসর না বললেই, নর্মাল প্রসেসর বলা যায় এটার মধ্যে। এটার মধ্যে আপনারা অফিসিয়াল যদি এটার প্রাইস বলি, এটার প্রাইস অফিসিয়ালি তারা লঞ্চ করছে 12,990 টাকার মধ্যে। 12,990 টাকার মধ্যে আপনারা কিন্তু এই ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু আপনারা 12,990 টাকা থেকে কিন্তু আপনারা পেয়েছেন আরও ডিসকাউন্ট। মানে কত টাকা ডিসকাউন্ট? যেটার মধ্যে পেয়েছেন আপনারা কিন্তু অলরেডি 400 টাকা করে ডিসকাউন্ট করে অনলি 12,600 টাকার মধ্যে রিয়েলমি C33 আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। আর রিয়েলমি C33 পারচেস করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে কারণ বাজারে বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল 6 এর ব্লক দিয়ে শপ নাম্বার 8 অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। এই শপে আসলে কিন্তু আপনারা রিয়েলমির যে কোনো মডেল পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান বাসায় বসে প্রোডাক্ট পারচেস করতে, সেটাও কিন্তু সম্ভব। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, আপনারা চাইলে আপনি প্রথম মোবাইলটা নিয়ে নতুন মোবাইলটাও পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স আর কথা বলবো না, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।